অবস্থিত। বাংলাদেশের এই ঝর্ণাটিকে প্রকৃতিপ্রেমীরা ঝর্ণার রানী হিসেবেও আখ্যায়িত করেছেন। বর্ষাকালে এটি বিরাট আকৃতি ধারণ করে। এই ঝর্ণা দেখতে যাওয়ার পথই খুবই চমৎকার। অনেকখানি পথ পায়ে হেঁটে যেতে হবে আপনাকে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য, উঁচু নিচু পাহাড় আর ঝর্ণার পানির কলকল আওয়াজে হাঁটতে হাঁটতে কখন যে 2.9 কিলোমিটার শেষ করে পৌঁছে যাবেন ঝর্ণাটির কাছে আপনারা টেরই পাবেন না। ধারণা করা যায় 50 বছর ধরে এটি প্রবাহিত হয়ে যাচ্ছে। এর প্রতিটি ধাপে ফুটে আছে রংধনু, আর সবগুলো ধাপই অনেক চওড়া এবং খুবই সুন্দর। আমাদের লিস্টের আজকের 5 নম্বরে রয়েছে নাপিত্তাছড়া ঝর্ণা।